এই দাদু ভাই, এই আমিন, দাঁড়া দাঁড়া, দেখ তোর জন্য আমি একটা ডিম ফ্রাই ললিপপ নিয়েছি, এই নিয়ে। আরে ওর কাছে তো কতগুলো রয়েছে। এই শক্তিমান মুখোশ ওর খুব পছন্দ। এই দাদু ভাই, দেখ তোর জন্য শক্তিমান মুখোশ। হইছে দাদি, ডাকো কেন, তোমার লাগলে নেও। কিছুই না, বুঝতে পারলাম না। এই দাদু ভাইয়ের জন্য যা নেই তাই না ওর কাছে আছে। এই দাদু ভাই, এটা কি আছে দেখো গাইস, কত প্যাকেটও নিয়ে রাখছে। এই নুডলসটা আমার দাদু ভাই খুব ভালো খায়। এই দাদু ভাই, দেখ তোর জন্য নুডলস, তোমার লাগলে নেও। দেখি গাইস এই চকলেট ওর কাছে আছে কিনা। এই দাদু ভাই, দেখ তোর জন্য চকলেট। এই দাদু ভাই, তুই যে চকলেটটা নেয় সবাই লাইক সাবস্ক্রাইব করবে, তাইলে দাও।